সেফটি ট্যাঙ্কির নিচে কত ইঞ্চি ডালাই দিলে ভালো হয়? এখানে আমরা 4 ইঞ্চি ডালাই দিচ্ছি। সেফটি ট্যাঙ্কির নিচে কিন্তু পলিথিন দিয়ে তারপর আমরা ডালাইটা দিচ্ছি। আর নিচের মাটি যদি একেবারে নরম হয় তাইলে কিন্তু আপনি ইরসোলিং করে এভাবে 4 ইঞ্চি ডালাই আপনি দিতে পারেন। তো আমাদের এখানে মাটি কিন্তু নিচের মাটি অনেক শক্ত, যার কারণে এখানে আমরা শুধু নিচে পলিথিন বিছিয়ে 4 ইঞ্চি এই ডালাইটা দিয়ে দিচ্ছি। এখন অনেক সময় অনেকেই বলেন কিন্তু যে রুমের ভিতরে সেফটি ট্যাঙ্কি করা যাবে কি না? আমরা কিন্তু রুমের ভিতরেই করছি। রুমের ভিতরে যদি সেফটি ট্যাঙ্কি করেন অবশ্যই নিচে ভালো করে ডালাই দিতে হবে।